আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনি মাঝে কিন্তু একটা সুজুকি জিক্সার এফআই এবিএস অরেঞ্জ অ্যান্ড সিলভার একটি বাইক নিয়ে হাজির হয়েছি। ও বাইকটি কিন্তু 2023-এরই মডেল এবং 23-এর লাস্টের সন থেকে উঠানো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পাবেন এবং ভিডিওর লাস্টে জানতে পারবেন বাইকটির প্রাইস কত। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট মডেল বাইক এবং আপডেট ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সাইডের অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো অ্যাঙ্গেল থেকে কিন্তু বাইকটি একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। আর বাইকটি কিন্তু একদমই কোনো স্পট বা কোথাও কোনো মার খাওয়া বা বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই, কিন্তু পুরোটাই একদম ফ্রেশ। আপনারা যদি একটু লুকিং গ্লাস, তারপর ব্রেক লিভার, সামনের হেডলাইট, ফ্রন্ট সাইড সব যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এবং মাঠঘাটের যে শোরুমে যেরকম যেখানে গ্লেস থাকে আপনারা সেম শোরুমের মতোই মিলে পেয়ে যাইতেছেন। এবং চাকার কন্ডিশনগুলো কিন্তু একদম নতুন বরাবর আছে, আপনারা অনায়াসে এখনও অনেক দিন রান করতে পারবেন। ডিস্কটাও দেখেন এবং এবিএস ওভারঅল একদম ফ্রেশ। এবং এই সাইড থেকে যদি আপনারা একটু বাইকটির সাইড লক্ষ্য করেন, ফুয়েল ট্যাঙ্কের গ্লেস, তাছাড়া সাইডের শেড, ইঞ্জিন কন্ডিশন, তাছাড়া দেখতে পাচ্ছেন আপনারা চ্যাসিস থেকে শুরু করে পা দাঁড়িয়ে ওভারঅল কিন্তু একদম ফ্রেশ আছে। এগুলো কিন্তু একদম অথেন্টিক আছে, কোথাও কোনো রং করা বা কোনো মার খাওয়া কিন্তু পুরো বাইকে আপনারা পাবেন না। এবং ফুয়েল ট্যাঙ্কে যেরকম অরেঞ্জ কালারের গ্লেস থাকে আপনারা কিন্তু সেম গ্লেসে মিলে পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এবং পেছনের অ্যাঙ্গেল থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেম কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। এবং বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপারস, আপনারা যে কোনো সময় নাম চেঞ্জ করে আপনারা কিন্তু নিজ নামে নাম্বার করাতে পারতেছেন। এবং পেছনের চাকার বিটগুলো অনেক সুন্দর আছে এবং বিটের ভেতরে যে রং থাকে সেগুলো রঙও কিন্তু এখন পেয়ে যাইতেছেন আপনারা। এবং এই সাইড থেকে যদি আপনারা ডিস্ক বা সাইলেন্সার পাইপ, পা দানি এগুলো যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন পুরোটাই ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু অনেক সুন্দর আছে বাইকটির। এক কথা টোটালি ফুল ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এখন আপনাদেরকে বাইকটি একটু মিটার দেখাই দিব, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। তো আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন 4375 কিলোমিটার। তো 4375 কিলোমিটার, এটা কিন্তু 2023-এরই মডেল একটি বাইক। এবং বাইকটির যা কন্ডিশন আছে চাকার বা ওভারঅল যে ইঞ্জিন কন্ডিশন, সাউন্ড, এটাই কিন্তু আমাকে অথেন্টিক মনে হয়েছে। তাছাড়াও আমি যদি আপনাদের মাঝে একটা 10 দিন বয়সেরও বা 1 দিন বয়সেরও গাড়ি বিক্রি করি, আমি কিন্তু একটা কথা সব সময় বলে রাখি যে আপনারা আমার কাছ থেকে নেন আর বাইরে থেকে বাইক নেন, কোনো সময় আপনারা বাইকের মিটারগুলো দেখে নেবেন না দয়া করে। কেননা কিন্তু অনেক মিডিয়ার মাধ্যমে বা অনেক বিভিন্ন জায়গা থেকে বাইকগুলো কালেকশন করে থাকি, তো সেই জন্য অনেক কাস্টমাররাও আমাদেরকে কিন্তু মিটারগুলো কমায় দেয়। তো সেই জন্য আপনাদেরকে আমি সব সময় বলে রাখি যে আপনারা সব সময় বাইকের ওভারঅল কন্ডিশন, চাকা, ইঞ্জিন কন্ডিশন থেকে বাইকগুলো কিনবেন এবং বয়স দেখে বাইকগুলো ক্রয় করবেন, কখনোই মিটার দেখে ক্রয় করবেন না। তো সেই জন্য এই বাইকটির যা ওভারঅল দেখাইছি আমি কিন্তু এইভাবে পাইছি। এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে অন টেস্ট অবস্থায় আছে। আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 2,55,000 টাকা। তো 2,55,000 টাকা, এটা কিন্তু আমাদের অবশ্যই আস্কিং প্রাইস। আপনারা এখন কিন্তু সুজুকি এফআই এবিএস 2,79,000 টাকা মার্কেট প্রাইস করছে। তো আপনারা কিন্তু চাওয়া দামি শোরুমের থেকে 25,000 টাকা কম চাইছি। এবং আপনাদেরকে কিন্তু বলে দিয়েছি যদি অবশ্যই আমাদের ভিউয়ার্সরা ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।